দিকে দিকে মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে তখন আমারও ইচ্ছা করল সেই প্রতিবাদের একটা অংশ হয়ে উঠতে আমার নিজের মতো করে প্রতিবাদ জানাতে তাই আমি লিখে ফেললাম নিজেই একটি কবিতা অন্যায় অত্যাচার সহ্য করা যায় না বারবার শিক্ষা থেকে স্বাস্থ্য সব ক্ষেত্রেই এক শ্রেণী গিলছে শুধু অর্থ চারিদিকে অরাজকতা এটাই যেন হয়ে দাঁড়িয়েছে একটা প্রথা ক্রমশ বাড়ছে লোভের লালসা বিস্মিত নয়নে আমরা তাই দেখছি একের পর এক জলসা প্রতিবাদ করবে জেনে রেখো তুমি কিন্তু বিপদে পড়বে আর কতদিন স্বাধীনতার যুগেও রাজ্যবাসীকে করে রাখবে পরাধীন গড়ে উঠুক বাংলা এবার বধ করতেই হবে রাজ্যের যত হ্যাংলা সাদাও নিলে সাজিয়েছ তুমি যে বঙ্গ রক্তে রাঙা সেথায় আজ শান্তি হয়েছে ভঙ্গ বিচার চাই বিচার চাই মনে রেখো শৈরাচার ও স্বেচ্ছাচারের কোনো জায়গা নাই প্রতিটা মানুষ যখন প্রতিবাদী তোমাদের পতন তখন অবশ্যম্ভাবী